কষ্ট কোকিল ডাকে রে কুকু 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 মনে পাশে বাজে রে কুকু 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 কুকু। এটা সবসময় বলি যে এটা আমি মানি না। ওকে শুভেচ্ছা, জীবনে অনেক বড় হোক, একটু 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 ভদ্র হোক। দুষ্টু কোকিল গানে মিমি চক্রবর্তীর এমন খোলামেলা পোশাককে চরম অশ্লীলতা বলছে ওপার বাংলার জনপ্রিয় নায়ক দেব। সাধারণত দেব কারো সমালোচনা করেন না, সবসময় সবাইকে মিষ্টি হেসে উত্তর দেন, কিন্তু দেব যে মিমির ব্যাপারে এতটা বিস্ফোরক মন্তব্য করবে তা কেউ ভাবতেও পারেনি। এমনিতেও মিমির সাথে নাকি দেবের সম্পর্কটা খুব মিষ্টি, তারা একসাথে বেশ কয়েকটি ছবিতে কাজও করেছে। এত ভালো সম্পর্ক থাকার পরেও দেব যে মিমির উপর এত খুব ঝেড়ে দিবেন তা কেউ অনুমানও করতে পারেনি। দেব বলে মিমি খুব ভালো অভিনেত্রী, নায়িকা হিসেবে সে সফল, তার অনেক ভালো ভালো কাজ আছে, তার বোঝা উচিত ছিল এত খোলামেলা পোশাক পরলে আমাদের ইন্ডাস্ট্রির নায়িকাদের নিয়ে বাজে প্রশ্ন উঠবে, সে একজনের কারণে এখন পুরো কলকাতা ইন্ডাস্ট্রি লজ্জার মুখে পড়েছে। এ সময় দেব আরো বলে মিমির উচিত সবার কাছে মাফ চাওয়া, তাহলে আমরা সবাই তাকে ক্ষমা করব। তো বন্ধুরা, তুফান সিনেমাটি তো অলরেডি সুপারহিট হয়ে গেল, তবে সমালোচনা যেন পিছুই ছাড়ছে না দুষ্টু কোকিল গান নিয়ে। দুষ্টু কোকিল গানে মিমির এমন খোলামেলা পোশাক যেন কারোই নজর কাটছে না। যারাই গানটি দেখছে তারাই এর সমালোচনা করছে, যেমনটা করলো কলকাতার সুপারস্টার দেব।